সাউন্ডটা শুনতে পারছো, এটা আর এটা, এগুলো হলো আমাদের সোলার সিস্টেমের বিভিন্ন প্ল্যানেটের সাউন্ড। আসলে আমরা যেটাকে সাউন্ড বলছি আদৌ সেটা সাউন্ড নয়, এমন এক স্পেস অডিও কনভার্সন প্রসেস যেখানে ইলেকট্রিক অ্যান্ড ম্যাগনেটিক ওয়েভের ভাইব্রেশনকে কনভার্ট করে তৈরি করা হয় এই শব্দ। এক এক ধরনের প্ল্যানেটে এক এক ধরনের ম্যাগনেটিক বা ইলেকট্রিক ওয়েভ থাকে, ফলে শনি গ্রহের রিং থেকে এক ধরনের রেডিয়েশন সাউন্ড শোনা যায়। আবার শুক্র গ্রহে বায়ুমণ্ডলের ঘনত্ব এত বেশি যে সেখানে অন্য এক ধরনের সাউন্ড শোনা যায়। অন্যদিকে বৃহস্পতিতে থাকা শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডের জন্য তৈরি হওয়া তরঙ্গ থেকে প্রচন্ড গর্জনের মতো শব্দ। এই ওয়েভগুলো ক্যাপচার করার জন্য নাসার অনেক স্পেস প্রোব যেমন ভয়েজার 1, ভয়েজার 2, জুনো, ক্যাসিনি, পার্কার সোলার প্রোবে থাকে বিশেষ সেন্সর। এরা গ্রহের চারপাশে থাকা প্লাজমা ওয়েভ বা রেডিও ওয়েভের ফ্রিকোয়েন্সি আর অ্যাম্প্লিটিউড রেকর্ড করার পর সেটাকে এমনভাবে কনভার্ট করে অডিও ফাইল বানিয়ে প্লে করে যেটা আমরা শুনতে পাই। আর এই পুরো প্রসেসটাকে বলে সনিফিকেশন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।